পুরাতন এসি তো অনেক দেখলেনি, তো এই জায়গাটায় কালকে নতুন এসি আসবে গ্রিয়ের। এরপরে এই জায়গাটায়ও নতুন কিছু এসি আসবে গ্রিয়ের, জেনো, শিমো আর কসমো দেড়টন ইনভার্টার ব্র্যান্ড নিউ। এই এসিগুলা কালকে আশা করি ইনশাল্লাহ চলে আসবে। যাদের নতুন এসি বা পুরাতন এসি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন 0190905808 নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, ব্লক সি, রোড 7, বাসা 7।